আমার সন্তানের পদযুগল পেঁচিয়ে ধরেছে সাপ, আমার সন্তানের গলা খামচে ধরেছে শকুন, সর্বনাশের আসন্ন সমারোহে আগুনের হলকা ছড়িয়ে নাচে রক্ত পিশাচ। ভয়ানক দুঃস্বপ্নে আমি ঘুমের মধ্যে চিৎকার করে উঠি, জেগে দেখি ঘরের কার্নিশ জুড়ে ছেয়ে গেছে হাজারো পঙ্গপাল, সর্বনাশের বাতাবাহী এক পাল হিংস্র হায়নার খপ্পরে প্রিয় চন্দ্রিকা বাতায়ন। প্রেতের তপ্ত নিঃশ্বাস অগ্নিঝড়ের মতো হাওয়ায় শা শা শব্দ তুলে কাঁপে, দেয়ালে দেয়ালে তাদের বিভৎস উল্লাস, হিম হয়ে আসে রক্তের উচ্ছ্বাস প্রেতের হাসিতে, এই সব নারকীয় তাণ্ডব আমার ঘুমের ভেতরে। অথচ কি আশ্চর্য, বুকে শুয়ে থাকা পেজা তুলোর মতো নবজাতকের তুলতুলে ছোট্ট নরম শরীর স্পর্শ মাত্রই কি অদ্ভুত। আমি ফের মৃত্যু ঘুমে তলিয়ে যাই, আমি ফের ঘুমিয়ে পড়ি, ঘুমিয়ে ঘুমিয়ে দুঃস্বপ্ন দেখি, দুঃস্বপ্নের সকল গ্রন্থি জুড়ে রক্ত পিয়াসী পিশাচের ভয়াত্ম মহড়া। কিন্তু এই নরক যন্ত্রণার কতকাল, আর কতবার এই মৃত্যু ঘুম আমাকে জাহান্নামের দরজা দেখাবে, আর কত দুঃস্বপ্নের আগুনে পুড়ে আমার স্বপ্ন স্বাদ পেখম মেলবে তার জীবনের ঋণে। তবে আমি নিশ্চিত, যত ক্ষত বিক্ষত হই বিষের ছোবলে, কোন দুঃস্বপ্নই পারবে না আমাকে নিতে প্রেতের দখলে। দুঃস্বপ্নের ওই প্রেতাত্মাদের মুখে দিয়ে ছাই ঘুমের ভিতরে বিরল ভ্রমণে গিয়ে অভিনব সব স্বপ্ন দেখে আমি নিবিড় ঘুমোতে চাই। যে ঘুম স্বপ্নের ভেতরে থাকে, যে স্বপ্ন ঘুমের ভেতরে থাকে। ঘুমগুলো যখন ঘুমের ভেতরে ঘুমোতে পারবে, স্বপ্নেরা যখন ঘুমের ভেতরে মাথা তুলে দাঁড়াতে পারবে, শুধু সেই দিন আমার ঘুম, সেই দিন আমার স্বপ্নের অবগাহন, শুধু সেই দিন আমি মৃত্যু ঘুম থেকে মুঠি মুঠি সব সুঠাম স্বপ্ন পকেটে পুরে আনন্দ আলোর ঝর্ণাধারায় ভিজে অনিরুদ্ধ আমার জাগরণ। আমার